হৃদয় কাড়া মন ছোঁয়া বাঁশির সুরের রিংটোন। হৃদয় কাড়া মন ছোঁয়া বাঁশির সুরের রিংটোন যদি আপনি প্রয়োজন হয় তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। বাঁশির সুরের রিংটোন সবারই ভালো লাগে এবং সবাই তার মোবাইলে বাঁশির সুরের রিংটোনগুলো সেট করতে চায়। আজকে একদম সিম্পল ছোট্ট একটা অ্যাপস দেখাবো, যে অ্যাপসের মাধ্যমে আপনারা অনায়াসেই বাঁশির সুরের রিংটোনগুলো আপনি আপনার মোবাইলে সেট করে নিতে পারবেন। কিভাবে করবেন তার পুরো প্রসেস থাকছে আজকের ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আশিক 360 আর আপনাদের সাথে আছে আমি আশিক। চলেন ভিডিওটি শুরু করা যাক। এই জন্য সিম্পলি একটা ছোট্ট অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। জাস্ট প্লে স্টোরে যদি আপনি ওপেন করে প্লে স্টোরের সার্চ বারে যদি আপনারা লেখেন বাঁশির সুরের রিংটোন 2021, জাস্ট এটুকু লিখবেন বাঁশির সুরের রিংটোন 2021। এটা যদি আপনারা প্লে স্টোরের সার্চ বারে লেখেন তাহলে অ্যাট ফার্স্ট আপনার কাছে এই অ্যাপসটি চলে আসবে। দেন এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখান থেকে ওপেন করে দিবেন। আমি জাস্ট ওপেন করে দিচ্ছি। ওপেন করার দেওয়ার পর এখানে বেশ কিছু অ্যাপস আপনাকে সাজেস্ট করছে। ইচ্ছা করলে এই অ্যাপসগুলো আপনারা ব্যবহার করতে পারেন, বাট আমরা যেহেতু বাঁশির সুরের রিংটোনগুলোই আমরা এখান থেকে দেখব, এই জন্য আমরা নিচে এই অ্যাপসটিতে চলে আসব। আমরা জাস্ট এই অ্যাপসটি ওপেন করে দিব। ওপেন করার পরে এখানে সিম্পলি অনেক বাঁশির সুরের রিংটোন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই আপনাদের খুবই ভালো লাগবে। যে বাঁশির সুরের রিংটোনটা ভালো লাগে ঠিক তার পাশে 3 ডট অপশনে চলে যাবেন। 3 ডট অপশনে চলে গেলে এখানে বেশ কয়েকটা ফিচার চলে আসবে। এটা আপনি রিংটোন হিসাবে, অ্যালার্ম হিসাবে, নোটিফিকেশন এবং স্পেসিফিক কন্ট্যাক্টেও এটা ব্যবহার করতে পারবেন। এট লাস্ট আপনারা এটা শেয়ারও করতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আমরা জাস্ট সিম্পলি একটা বা দুটা আপনাদের শোনাবো, জাস্ট কয়েক সেকেন্ড করে, এ থেকেই বুঝে নেবেন। বাকিটা আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে দেন আপনারা কাজগুলো করে নেবেন বন্ধুরা। আমি জাস্ট এখান থেকে একটা জাস্ট প্লে করছি। প্লে করার জন্য যে এখানে ক্লিক করলে প্লে হবে। বন্ধুরা বলার কিছু নাই, অসম্ভব সুন্দর এই বাঁশির সুরের রিংটোন। সেটা আপনারা দেখতেই পেলেন এবং বুঝতেই পেলেন। আর এখানে প্রত্যেকটাই হৃদয় কাড়া মন ছোঁয়া বাঁশির সুরের রিংটোন। আপনারা যে কোনোটা শুনে নিতে পারেন বন্ধুরা, এবং যেটা ভালো লাগে সেটা আপনার মোবাইলে সেট করে নেবেন। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগেই থাকে, ভিডিও নিচে লাল সাবস্ক্রাইব বাটনে জাস্ট ক্লিক করে এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই অন করবেন, যাতে করে একটি ভিডিও আপনার মিস না হয়ে যায়। আজ এখানে রাখতে দেখা হবে আরও নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।